গুড মর্নিং গাইস, আমি প্রীতম, তোমরা দেখছো প্রিন্স মোটো ব্লগ। সময় এখন 8:30। আজকের তারিখ হচ্ছে 26শে জানুয়ারি, রিপাবলিক ডে। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। রিপাবলিক ডে উপলক্ষে একটা রাইড হচ্ছে বেলপাহাড়ি। তো বাইকের লাইন আপগুলো তোমরা একবার দেখে নাও। ডেভিড আর ডেভিল পাশাপাশি। তো N160 আছে, FZ আছে, এক্স ব্লেড আছে, আর একটা FZ MT, একটা স্কুটি আছে এন্টর্ক, হর্নেট, RTR আছে 4B, আর একটা ডমিনর আর একটা হর্নেট। এই দুটো আমাদের না, মোট 12টা বাইক নিয়ে আমরা 18 জন যাচ্ছি। এখানে সবাই খাচ্ছে ভেতরে, আর আমরা 3 জন, মোট 4 জন আছি। ও হ্যাঁ, এদিকে আমাদের সোনা মানিক আছে, মানিকদা ফুল একদম জোশে। আর আমরা বাইরে 4 জন আছি, 4 জন। নীতিশ, ছোট্টুদা, পার্থদা। ছোট্টুদা, হ্যাঁ ঠান্ডা কেমন? হ্যাঁ, ঠান্ডা কেমন? জমে যাচ্ছে সব। নীতিশ ওখানে ফোনে স্টোরি দিচ্ছে, বাইকের লাইন আপটা দেখতে পাচ্ছি। সো ব্লগ কিন্তু এখান থেকে স্টার্ট না, ব্লগ আমি বাড়ি থেকে স্টার্ট করেছি। তো চলো তোমরা বাড়ি থেকে ব্লগ স্টার্ট করেছি, ওটা দেখো। আমরা ততক্ষণ টিফিনটা করে নিই। ও মা, মা আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কই? ও মা আসছি। কই ওটা? তার মর্নিং। ঘড়িতে এখন 5:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি। এই মাত্র বের হলাম। তো সামনে ফিউল আপ করবো। আমার গাড়ি তো ফিউল নিয়ে নিয়েছি, বাকি কয়েকটা গাড়ি আছে যাদের ফিউল আপ করা হয়নি, নেব। আর এখনো অন্ধকার পুরো, কুয়াশা দেখো। ও ভাই, সামনে কিছু দেখাই যাচ্ছে না। এই গাড়িটাকে ফলো করে করে যাচ্ছি, তাহলে সামনে দেখবে কিছুই দেখা যাচ্ছে না। দেখো গাড়ির ওপারে কিছু দেখাই যাচ্ছে না। 1 hour later. সেই হচ্ছে আমাদের বাইকের লাইন আপ। মোট 11টা বাইক আছে, আর যাচ্ছি 11টা বাইক, লোক আরও বেশি আছে। আর ফিউল আপ হয়েছে, এটা মিট আপ পয়েন্ট ছিল। এবারে যাব ডাইরেক্ট কলাঘাটে। তো আমি পিছনে আছি, নীতিশ কলাঘাট পর্যন্ত লিড করবে। আবারও একবার হুগলি সেতুকে দর্শন করে চললাম আবার একটা নতুন রাইডে। গাইস, NS6 এর অবস্থা দেখো, পুরো কুয়াশা ভর্তি। আর একটু পরেই সুপার বাইক নিয়ে পুরো টানাটানি হবে। আশা করি তখন কুয়াশা পুরো পরিষ্কার হয়ে যাবে। 1 hour later. তো আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো এবারে আমরা কোথায় যাচ্ছি তোমাদের তো বলেছি, এটা আমাদের ফার্স্ট স্টপ ছিল। সেকেন্ড স্টপ এবারে আর 60 কিলোমিটার পরে আছে, কংসাবতী ব্রিজের কাছে। তো দেখা যাক, ওখানে যদি দাঁড়ানোর ইচ্ছা হয়, ভালো ভিউ পাই তো দাঁড়াবো, নাহলে আর ট্রেনে বেরিয়ে যাব। প্রায় 10টা বাজতে চললে এখনও ঠান্ডা যায়নি। আমি এখনও সোয়েটার পরে আছি। রাইডিং জ্যাকেট নিয়েছি, আমার টপ বক্সে রয়েছে, কারণ রাইডিং জ্যাকেটের আমার যে উইন্টার লাইনার ছিল, লাইনারটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য এই সোয়েটারটা পরেছি। আর একটু রোদ বেরোলে রাইডিং জ্যাকেটটা আমি পরে নেবো। গাইস, রোড দেখো, রোড, বাহ! রোড কন্ডিশন NS6 এর সেরা সেরা। নীতিশ তো নতুন বাইক কিনে ফার্স্ট হাইওয়ে উঠছে, তাকে খুঁজে পাওয়া যায় না কোথায় আছে। এই সামনে দাঁড়িয়ে আছে, হু করে টেনে বেরিয়ে এসছে। তো দেখতে দেখতে আমরা এই ড্যাবরা টোল প্লাজা পৌঁছে গেছি, মানে ক্রস করছি। এখানে দাঁড়ানোর কোনো প্ল্যান নেই।
এই পারের গাছগুলো দেখো এক লাইন দিয়ে আছে, দারুণ লাগছে দারুণ। আমরা হাইওয়ে থেকে নর্মাল একটা রোডে ঢুকেছি, তো এইটা দিয়েই সামনে কংসাবতী ব্রিজ সেতু সব পড়বে। রোডটা দেখো, ওয়াও! এই গাছগুলোর জন্য রোডটা আরো সুন্দর লাগছে, আরো। বাহ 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 বাহ, সেরা লাগছে সেরা। মানে ভোর 4টের সময় উঠেছি, এখনো শরীরের মধ্যে উইক ব্যাপারটা নেই যে অত ভোরে উঠেছি শরীর দুর্বল থাকবে, ওরকম কোনো ব্যাপারই নেই, একদম ফুল এনার্জি। সো সামনেই আমাদের কংসাবতী সেতু, এখানে হয়তো আমরা দাঁড়াবো। সো এখানে একটু দাঁড়াবো আমরা, তারপর আবার আমাদের রাইড স্টার্ট করব। কংসাবতী নদী চলে এসেছি, পেছনেই দেখতে পাচ্ছ। এই হচ্ছে ভিউ। ওই পারে মাছটা চলে যাবে, ওই পারে একটা ব্রিজ হচ্ছে, হয়তো ট্রেন লাইন হচ্ছে, আর এই পারে মেন ভিউ দেখো। পুরো ব্রিজ পুরো দুলছে, ব্রিজ দুলছে দেখাচ্ছ। বাইকের লাইন আপ পুরো সেই পর্যন্ত আছে, সবাই ফটো তুলতে ব্যস্ত। আমার গোপ্রো মাউন্টের এইটা ভেঙে গেছে, এবারে জানি না কিভাবে ভিডিও করব। এইখানটাই লাগিয়েই আমাকে ভিডিও করতে হবে, এই জায়গাটাতেই গোপ্রো মাউন্ট করতে হবে। এবারে অ্যাঙ্গেল কেমন আসবে জানি না। এর আগের দিনকেও একটা ভেঙেছে, আজকেরও ভেঙেছে, দুটো ভেঙে গেছে। আর নেই, এক্সট্রা আমি নিয়ে ক্যারি করিনি, এক্সট্রা আমার বাড়িতেও নেই। তো এখানে কটা ফটো টটো তোলা হবে, তারপরে আবার রাইড স্টার্ট হবে। কতকটা এরকম ভিউ আসছে, এর থেকে বেশি আমি তোমাদের মানে দেখাতে পারছি না, কারণ এরকম হলে ঠিক হতো, কিন্তু যেহেতু মাউন্টটা ভেঙে গেছে আমাকে এইভাবেই যেতে হবে। তো চলো যাওয়া যাক। এখনো এখান থেকে 82 কিলোমিটার বাকি। গোপ্রোর অ্যাঙ্গেলটা একদম বাজে হয়ে গেছে, ওই জন্য তোমাদের আমি দেখাতেও পাচ্ছি না ভালো করে। সেরা রোড, সেরা। ওয়াও ওয়াও, নীতিশ ফুল ফিল দিচ্ছে, ফুল। এই মুহূর্তে আমরা আছি শালবনিতে, তো দাঁড়ালাম এই জায়গাটার, ওই জন্য সবাই দাঁড়িয়ে ফটো সেশন, মানে শেষ আর হচ্ছে না, এখন বাকি আছে আমাদের অনেকটা যেতে বাকি আছে। সবাই ফটো তুলতে ব্যস্ত, এইদিকে নীতিশ ফটো তুলছে, এদিকে এরা, সেই দিকে এতজন, সব ফটো তোলার লাইন পড়েছে। ফটোশ্যুটটা হচ্ছে দেখো রাস্তার মাঝখানে, সেইবার থেকে গাড়ি আসছে রে ভাই, গাড়ি এক্ষুনি মেরে দেবে, এই গালাগালি করবে। ছবি তুলছে দেখো, এই একটা ফটোগ্রাফার, এই একটা ফটোগ্রাফার।
গাইস এই মুহূর্তে আমরা চলে এসেছি মেন লোকেশানে। এবারে ট্রেক করে উঠতে হবে, ওটাই মানে চাপের, আমার পক্ষে চাপের ব্যাপার। তো সবাই এক্সাইটেড, বাইকও পার্ক করে দিয়েছে, ওইদিকে সব কিছুজন গেছে, উঠছে, এবার আমরা উঠবো। তো চলো দেখি কত দূর উঠতে পারি। এই মুহূর্তে কত 1 মিনিটও হাঁটিনি, সবাই দেখে বলছে গড় করছে, যাব না, বলছে থাক। ঠাকুরকে নমস্কার করে নিয়েছি। এই আমাদের কোথায় গেল মান্নাদের কথাই আমি সবার পিছনে থাকবো। আমাদের কোথায় গেল মানিক, সোনামানিক জোর করে নিয়ে যাচ্ছে আমাদের। এই তো সোনামানিক আছে, এই আমাদের কোথায় গেল? আমাদের হাঁপানিতে দেখ, ওখান থেকে এতটা চলে এসেছিস, বেশিক্ষণ লাগে, একটু দাঁড়া, আর একটুখানি বাকি, ওইখানটায় গেলে হয়ে যাবে। মোটা ভাই কমেছে, উঠেছে, হাততালি দাও, হাততালি দাও, হাততালি হাততালি হাততালি। এসছি অ্যাট লাস্ট, হাঁপিয়ে গেছি, রেস্ট নিই, তারপর আবার বাকিটা উঠবো। ঠিক আছে, ওকে মাউন্টেন ডিউ দাও। ভিডিও নিচ্ছি, দাও পিতামকে নিয়ে। 90% উঠে গেছি। ফার্স্ট টার্গেট কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড টার্গেটে যাচ্ছে 2.0। পিতাম ঝান্ডা কার কে আনা है? এইটা দমঙ্গলে ভাই কোথায় গেল? 90% চলে এসেছে। গাইস ভিউটা দেখো, ওয়াও, তুই এতটা উঁচুতে উঠলি? পেরেছি। চলো আবার চলো, বেশি দাঁড়ালে পা ধরে নেবে। চলো, তুমি বাস্তবে পূরণ করেছো, পরিণত করছো, পূরণ এখনো হয়নি। পূরণ হয়নি, হতে চলেছে, 90% হয়ে গেছে, 10% দেখতে হয়ে যাবে। গাইস জাস্ট লুক অ্যাট দ্য ভিউ, অসাধারণ এক কথায় বলতে গেলে। এতটা উপরে না উঠলে কষ্ট করে বুঝতে পারতাম না যে এতটা সুন্দর ভিউ আমাদের জন্য অপেক্ষা করছে। একটু উপরে গেলে আরো সুন্দর ভিউ পাবো। চলো ব্যাস, নাও ছবি তুলতে ব্যস্ত ক্যামেরাম্যান, আমাদের নায়ক, খলনায়ক, দেখতেই পাচ্ছ। আরে মানিকদা উঠে গেছে, আর 1 কিলোমিটার। মানিকদা দেখা যাচ্ছে তো? হিরে মানিক তো নয়, আমি শুধু তোমার। এই কপি, তোমরা কি এরকম ভিউ কোনোদিন দেখেছো? দেখোনি না? এ নাও, জাস্ট লুক অ্যাট দ্য ভিউ। ওয়াও, হ্যালো সার্থক ভাই, আমি এখন বেলপাহাড়ি, আর একটুখানি বেলপাহাড়ি। ও এই দেখা যায় মন্দির, আর এই দেখা যায় প্রীতম। তোর সঙ্গে মন্দিরের দূরত্ব খুব একটা বেশি নয়, চলে আয়। গাইস এতটা কষ্ট করে আসা সার্থক। দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা, ও সবাই উঠেছি মোটামুটি, এখানে সবাই আমাকে ঠেলে ঠেলে তুলেছে জোর করে। ওদিকে ছোট্টুদা, ছোট্টুদা কি করতে যাচ্ছ তুমি ওপরে? আমি এইখানে দাঁড়িয়ে আরো সামনে থেকে দেখতে যাই যে কি রকম। চলে এসো, রিস্ক নেই, উনি চলে এসো। নিতে সেখানে বসে ফিল নিচ্ছে। সবার কেমন লাগছে? ভালো। অবশেষে মেন টপে উঠেছি, শিব মন্দিরটা যেটা নিচ থেকে দেখা যায়। তো সেই শিব মন্দিরের কাছে এতক্ষণ বন্ধ ছিল, 2 মিনিট হলো খুলেছে। তো মানে এত কষ্ট সার্থক। কিছুক্ষণ এখানে ওয়েট করব, মানে ফটো টটো তুলছে ওখানে, আমিও কটা ফটো তুলেছি। 1 hour later. পাহাড় থেকে নেমে প্রায় 1 ঘন্টার মতন বসে রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া করেছি, এখনও লাঞ্চ হয়নি, 4:30 মতন বেজে গেছে। ওখানে ওই সামনে দোকান ছিল, দোকান থেকে চানা মুড়ি আরে চানা, শুধু চানা খেয়েছি। তারপরে এবারে আমরা বেরিয়ে যাব। মানিকদা একদম ফুল জোশে আছে। তো আমাদের ঘোরা এখানেই আজকের মতন শেষ, এবারে বাড়ির দিকে রওনা দেবো। তো মোটো ব্লগিং সেট আপ তোমাদের তো আমি
দেখাতে পারবো না যেহেতু আমার ভেঙে গেছে মাউন্টটা। লাঞ্চ করে নিয়ে আমরা জাস্ট বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণে টাটা।